আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ মহান আল্লাহ পাকের ইচ্ছায় বেশ ভালো আছি। এখন প্রায় সকাল 10টার মতো বাজে। একটু ছাদে চলে এসেছি। আম্মু সকালে একটা তোশক আর কিছু হলুদ মরিচ ছাদে শুকাতে দিয়েছিল। তো ভাবলাম ছাদে উঠে একটু হলুদ মরিচগুলোকে নেড়ে দিয়ে যাই। যেহেতু এগুলোকে ভাঙাবো তো একটু রোদে শুকালে ভালো হয়, গুঁড়িটা আর কি ভালো হয়। আজকের ওয়েদারটাও অনেক বেশি ভালো ছিল, অনেক রোদ উঠেছে সকাল থেকেই। তো যেহেতু ভাঙাবো, গুঁড়িটা যেন ভালো হয়, মানে হলুদের গুঁড়া মরিচের গুঁড়াটা রোদে ভাঙিয়ে যদি গুঁড়া করা হয়, সেই গুঁড়াটা কিন্তু অনেক ভালো হয়। তো ছাদ থেকে চলে এসেছি বাসায়। আজকে হচ্ছে আমার যে 2 পার্টের ফ্রিজটা আছে, সেই ফ্রিজটা একটু ডিপ ক্লিন করব। নর্মাল যে সাইডটা আছে সেই সাইডটা একটু ডিপ ক্লিন করব, আর ডিপ যে সাইডটা, ফ্রোজেন সাইডটা আমি করব না আজকে। তো নর্মাল যে সাইডটা ওটা সবকিছু আমি নামিয়ে নিয়েছি, ফ্রিজটাকে প্রথমে আমি অফ করে নিয়েছি। তো তারপর সবকিছু আমি এখন বের করে নিচ্ছি। ফ্রিজের ভিতরে যে ট্রান্সপারেন্ট ম্যাটগুলো বিছাই, মানে ফ্রিজ ম্যাটগুলো, সেই ম্যাটগুলো কিন্তু অনেক বেশি ময়লা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ফ্রিজের এই ম্যাটগুলোকে এখন সাবান পানি দিয়ে আমি ভালো মতো পরিষ্কার করে নিব। আর ফ্রিজের যে গ্লাসগুলো আছে সেগুলো আমি একটা পানি আর একটু ভিনেগার দিয়ে একটা রুমাল ভিজিয়ে নিয়ে এসেছি, সেই রুমালটা দিয়ে আমি ভালো মতো মুছে নিচ্ছি। এখানে কোনো সাবান ইউজ করিনি, তো আজকে সাবান দিব না। যেহেতু আমি ফ্রিজ ম্যাট ইউজ করেছি, তো আমার ফ্রিজটা তেমন একটা ময়লা হয়নি। শুধু পানি আর ভিনেগার দিয়ে যে মিশ্রণটা তৈরি করেছি সেটা দিয়ে আমি ভালো মতো পরিষ্কার করে নিব। এখন প্রায় 15 মিনিট পরে আমি এই যে এখানে আরো কিছু ফ্রিজ ম্যাট আছে আমার, আমি আগের যে ম্যাটগুলো উঠিয়েছি সেই ম্যাটগুলোর মতোই, এটা হচ্ছে সাদা কালারের। তো এই ম্যাটগুলো বিছিয়ে দিচ্ছি। তো ফ্রিজ ম্যাটটা বিছালে কি হয়, ফ্রিজটা একটু মানে অপরিষ্কার কম হয়, ময়লাটা কম পড়ে আর কি, গ্লাসের যে র্যাকটা সেটার উপরে। তো আমি সবসময় ট্রান্সপারেন্ট ম্যাট বিছিয়ে রাখি ফ্রিজের মধ্যে। তো ফ্রিজটা তো পরিষ্কার করা হয়ে গেছে, এখন আমি যে জিনিসপত্রগুলো নামিয়েছিলাম সবকিছু আমি আবার সেট করে রাখছি। তো ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি, আর ফ্রিজ থেকে অনেকগুলো জিনিস বের হয়েছে। তো এভাবে পলিথিনে যদি ফ্রিজে রাখা হয় ফ্রিজটা কিন্তু অনেক বেশি অগোছালো লাগে। তো তার জন্য আমি এই সব জিনিসগুলোকে এখন জারে ভরে নিচ্ছি। আর দুটো তরমুজও বের হয়েছে, তরমুজগুলো বেশি একটা মিষ্টি ছিল না, তো ভাবলাম যে জুস করে খেয়ে নিব আজকে। আমি তো ফ্রিজ পরিষ্কার করেছি, আর আম্মু হচ্ছে এদিক থেকে রান্না বান্না গুলো দুপুরের কমপ্লিট করে নিয়েছে। তো এখানে আজকে গরুর গোশত রান্না করেছে রসুন দিয়ে, আস্ত রসুন, আর এখানে কাঁচকলা দিয়ে তেলাপিয়া মাছ রান্না করেছে। আর আমার বাসায় 2 দিন ধরে আমার খালা, কাজের যে খালা সে আসছে না। মানুষ দেখলে খালারাও অনেক মানে ছুটি লাগে তাদেরও। তো খালাদের নিয়ে তো সবসময় প্যারায় থাকতে হয়, কিন্তু কিছু করার নেই, তাদেরও ছুটি লাগে, ছুটি দিতে হয় মাঝে মাঝে। তো খালা যেহেতু আসবে না, এখন ঘরটাকে একটু মফ করে নিচ্ছি। গতকালকেও খালা আসেনি, তো গতকালকে ঘর আর মফ করা হয়নি, মুছিও নি, ভালো লাগেনি আর কি, শুধু একটু ঝাড়ু দিয়ে নিয়েছিলাম। আর এখন হচ্ছে ঘরটাকে একটু মফ করে নিচ্ছি, আমার যে ঘর মোছার মফটা আছে সেটা দিয়ে। এটা দিয়ে রুমটা ভালো মতো পরিষ্কার করা যায়, আর এত বড় রুম আমি আসলে বসে মোছাটা আমার পক্ষে সম্ভব না। তো এর জন্য এই মপটা দিয়ে মুছলে আমার খুব ইজি হয়, সুবিধা হয় আর কি। পুরো ঘরটাকে আমি মফ করে নিয়েছি, আর রান্নাঘরটাকে শুধু হাত দিয়ে ওয়াশ করেছি আর কি, হাত দিয়ে মুছে নিয়েছি। কারণ মপ দিয়ে রান্নাঘরটা মুছলে বেশি একটা পরিষ্কার হয় না আমার কাছে মনে হয়। তো বেসিন এরিয়াটা আমি আর পরিষ্কার করতে ভুলে গিয়েছি, তাই এখন ঘর মোছার পরে আমি বেসিন এরিয়াটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর যে গাছগুলো আছে মানি প্লান্টের, সেই গাছগুলোতে একটু পানিটা চেঞ্জ করে দিচ্ছি।
তো কাজগুলো শেষ করার পরে আমার দেবর এসেছে বরিশাল থেকে, এই যে কিছু মাছ নিয়ে এসেছে। এগুলো আমার হাজবেন্ড বলেছিল ওকে নিয়ে আসতে বরিশাল থেকে, তো ও নিয়ে এসেছে এর জন্য। তো এখানে বিশাল বড় সাইজের একটা আইড় মাছ নিয়ে এসেছে। তো সব মাছগুলোকে এখন আমি বের করে নিচ্ছি। এখনো কিন্তু গোসল নামাজ কিছুই হয়নি, তো একটার পর একটা কাজ করেই যাচ্ছি। তো এখানে অনেকগুলো কাচকি মাছ নিয়ে এসেছে, এই আইড় মাছ। তো এগুলোকে আমি এখন সব খুলে তারপর বক্সে ভরে রাখবো। যেহেতু কাজের খালা আসেনি, এগুলো এখন আর কাটার কোনো মানে স্কোপ নেই। এটা হচ্ছে বিকেল বেলা, আমার বাচ্চারা তার চাচ্চুকে পেয়ে দোকানে নিয়ে গিয়েছে। তো বললো কি খাবে, তো ওরা বললো যে চিকেন ফ্রাই খাবে। তো অনেকগুলো চিকেন ফ্রাই নিয়ে এসেছে, চিকেন পাফ নিয়ে এসেছে। আর বাচ্চাদের জন্য এনেছে, সাথে আমাদের জন্য নিয়ে এসেছে। তো এই তো বিকালে আমরা সবাই মিলে নাস্তাটা করে নিচ্ছি। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন কিন্তু লাইক বাটনে ক্লিক করেননি, তাদের সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেল আজকে প্রথম এসেছেন কিন্তু চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অল করে রাখবেন। আর আপনি যদি এই কাজটি অলরেডি করে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমি বিছানার মধ্যে নিয়ে এসেছি, আমরা সবাই এখানে বসে গল্প করছিলাম, তো বিছানাতেই নিয়ে এসেছি। তো আদিয়ান এখান থেকে যে স্পাইসি যে চিকেনটা সেটাই নিয়েছে খাওয়ার জন্য। তো আমি আবার একটা ছোট্ট পিস ওর হাতে দিলাম। তো এখন অনেক কিছুই খেতে শিখেছে আর সবকিছু একটু টেস্ট করে আর কি খাওয়ার জন্য। তো আমিও মাঝে মাঝে হাতে দিয়ে রাখি। তো এই তো এখানে বসে আমরাও খাচ্ছি আর ও আমাদের সাথে একটু টেস্ট করছে। চিকেন ফ্রাইটা যেহেতু একটু শক্ত, ও তো আর খেতে পারবে না, তো ওর হাতে একটা হাড় দিয়ে রেখেছি, চিকেনের হাড়। তো সেই হাড়টা নিয়ে হাতের মধ্যে নাড়াচাড়া করছে। বিকালের নাস্তাটা কমপ্লিট করে আমি রান্নাঘরে চলে এসেছি। তো এখানে আমি একটু তিলের নাড়ু বানাবো, তার জন্য এখানে 1 কাপের মতো তিল আমি একটু ফ্রাই করে নিচ্ছি আর কি, হালকা ফ্রাই করে নিচ্ছি। তিল কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী একটা খাবার। সাদা তিলের নাড়ু কিন্তু বাজারেও কিনতে পাওয়া যায়, আর অনেক দাম দিয়ে কিন্তু আমাদের কিনতে হয়। আমরা কিন্তু অল্প খরচে বাসায় বসে এভাবে তিলের নাড়ু বানিয়ে নিতে পারি। তিলের নাড়ুর পুরো রেসিপিটি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো তিলটাকে আমি ভালো মতো এখানে ভেজে নিয়েছি। এখন এখানে আখের গুড় দিয়ে দিচ্ছি। আখের গুড় আমি এখানে 150 গ্রামের মতো নিয়েছি। আখের গুড়টাকে আমি একটা পাতিলে নিয়ে এভাবে জাল করে নিব। গুড়টা যখন একদম ঘন হয়ে যাবে তখন আমি এটাকে একটু পানির মধ্যে চেক করে নিব যে কিভাবে ঘনত্বটা রাখবো আর কি। একটা বাটিতে আমি পানি নিয়ে এখানে আমি একটু গুড় দিয়ে দিচ্ছি। গুড়টা যখন উঠে আসবে হাতের মধ্যে তখনই বোঝা যাবে যে গুড়টা একদম পারফেক্ট ভাবে রেডি হয়ে গেছে। তো এই তো এভাবে কিন্তু গুড়টা পানির মধ্যে থেকে উঠে আসবে। তো গুড়টা তো আমার রেডি হয়ে গেছে। এখন আমি যে তিলটা ভেজে রেখেছিলাম সাদা তিলটা, সেটা গুড়ের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিব। সবকিছুকে ভালো মতো মিক্স করে নিয়ে এভাবে আমি একটা মিশ্রণ তৈরি করে নিব। রেসিপিটা কিন্তু একদমই সহজ, যে কেউ ঘরে বসে ইজিলি এটা বানিয়ে নিতে পারবে। তিল খেলে কিন্তু আমাদের মেটাবলিজম ভালো হয়। তিলে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, যা আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তিলে রয়েছে জিঙ্ক, ক্যালসিয়াম ও ফসফরাস, যা আমাদের হাড়কে মজবুত করে। আরো অনেক গুণাবলী আছে তিলের। তিল খেলে কিন্তু আমাদের ত্বক আর চুল এগুলো কিন্তু সুন্দর হয়, ভালো হয়। এখন একটা পাত্রের মধ্যে আমি ঘি ব্রাশ করে নিয়েছি, আর এতে যে তিলের মিশ্রণটা আমি তৈরি করেছি সেটা আমি দিয়ে ভালো মতো এভাবে গোল গোল করে নাড়ুর মতো শেপ করে নিব। এটা একটু গরম থাকতে থাকতেই করে নিতে হবে। আর হাতের মধ্যে একটু ঘি মেখে নিয়েছি, এভাবে বল বল করে আমি নাড়ুগুলো বানিয়ে নিব। আমার বাচ্চারাও এই তিলের নাড়ুটা খুব বেশি পছন্দ করে। তো আমি মাঝে মাঝে এভাবে বানিয়ে একটা এয়ারটাইট বক্সে রেখে দেই। যখন ওদের খেতে ইচ্ছা করে তখন ওদেরকে এভাবে দিয়ে দেওয়া যায় আর কি সাথে সাথে। তো বাসায় কিন্তু ঝটপট হেলদি উপায় এভাবে নাড়ু বানিয়ে নিতে পারি আমরা।
সব মিলিয়ে এই ছিল আমার আজকের ব্লগের কোথাও কোনো ভুল ত্রুটি কিছু করে থাকলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা হবে পরবর্তী নতুন আরো একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।